হ্যালো ভিউয়ার্স, আবারও চলে এলাম কুমিল্লার মেঘনা উপজেলার সাতানী বাজার। আসসালামু আলাইকুম। এখানে যদি মাছ ধরার কিছু ইচ্ছুক থাকে, মেঘনা নদী, এটা মেঘনা নদীর শাখা, সাতানী বাজার, মেঘনা থানা, সাতানী বাজার। যদি মাছ ধরার ইচ্ছুক থাকে তাহলে আসতে পারেন। এখানে অনেক রকমের মাছ ধরা হয়, নলা মাছ, পুঁটি মাছ, শেরপুটি, ইচা, বোয়াল, অনেক রকমের মাছ এখানে ধরা হয়। যদি আপনারা মাছ ধরতে চান তাহলে এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। নাম্বার 01933644979। নদী নালা কাজ কাম করি, এই যে নদীর পাক শাক করে খাওয়াইতেছি, সব টাকা পয়সা ভাইয়া সব দিছি ভাই। নদীর মাছ পাই না, বছর মাছটা কম। এখানে কি কি মাছ পাওয়া যায়? এনে পাওয়া যায় রুই মাছ পাওয়া যায়, শেরপুরি মাছ পাওয়া যায়, বিভিন্ন রকমের মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ পাওয়া যায়, মিরকা মাছ পাওয়া যায়, পুরি, শেরপুরি আর বোয়াল পাওয়া যায়। মেঘনা নদীর সবের পাশে সাতানী বাজার, কেন সাতানী বাজার, এখান থেকে মাছ অনেক লোক আসে মাছ ধরতে, কেন সেই মাছ ধরার সাথে সাথে মাছ অনেক ধরনের মাছ পাওয়া যায়। রুই মাছ, এই রুই মাছ আছে, ইচা মাছ আছে, এরপরে হলো শেরপুটি, নলা মাছ। যারা যারা ইচ্ছুক, ধরার ইচ্ছুক আছেন, আপনারা সাতানী বাজারে আইসা পারবেন। মেঘনা উপজেলা আইসা সারে বললে হিসাবে যে সাতানী বাজার যাব, সাতানী বাজার যে কোনো লোক দেখা দিবে, ঠিক আছে। আর যারা যারা ইচ্ছুক তারা আসতে পারেন এবং মোবাইল নাম্বার আমার কাছে নিতে পারেন। মোবাইল হলো, নাম্বারটা হলো লোন নাম্বার হলো 01960991374। সাতানী বাজারের পাশে বয়ে চলেছে মেঘনার শাখা নদী। জায়গাটি সুন্দর হওয়ায় অনেকে পরিবার পরিজন নিয়ে চলে আসেন ঘুরতে। কেউ কেউ আবার ধরেন মাছ। প্রকৃতির অপরূপ সৌন্দর্য, দিগন্ত জুড়ে চোখ জুড়ানো দৃশ্য। পা দিয়ে পানি ছুঁয়ে অনুভব করার চেষ্টা। এই ঢেউ যেন খেলে যাচ্ছে হৃদয়ে। এখানে কি কি মাছ পাওয়া যায়? এই বড় বড় রুই কাতলা পাওয়া যায়, নলা মাছ পাওয়া যায়, শেরপুটি মাছ পাওয়া যায়, চিংড়ি মাছ ধরা যায়, সব পদের মাছই ধরা যায়। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ।